1757 সাল পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য ইংরেজদের করাল গ্রাসে অস্তমিত হওয়ার পর ভারতবর্ষের বুকে নেমে আসে পরাধীনতার শৃঙ্খল ভার। ভারত মাতার 33 কোটি সন্তানেরা কান্ডারি বিহীন, তরুণীতে অপূর্ণ সমুদ্রে বিপন্ন প্রায়। এমত অবস্থায় কবি অতুল প্রসাদের অভয় বাড়িতে ভরসা রাখি ভারত লক্ষ্মীর উপর, যার অভয় পাদস্পর্শে বুকভূত সুখের বিনাশ ঘটিয়ে দূর হোক ভারতবাসীর লজ্জা। ভারত লক্ষ্মী উঠো আদি জগত জনপূজা, উঠো ভারত লক্ষ্মী উঠো আদি জগত জনপূজা। দুঃখ দৈন সব নাশী করো দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক সজ্জা, করো সজ্জা ফুল কমল কনক ঘন ধান্যে। আমাদের দেশ মাতৃকার লজ্জা একদিনে হচ্ছে, একদিনে আসেনি স্বাধীনতা। বহু রক্তক্ষয়ী সংগ্রাম, ত্যাগ, আত্মবলিদানের মাধ্যমে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাৎ অভিগময়সী। সেই জননীকে পরিষদাবদ্ধ করতে আহত হয়েছে দুই সন্তানের দল। ভারত মাতার পদতলে শক্তিতে পড়ান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আলোড়ন। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আলোড়ন। বাড়িতে পৌরষ বাড়িতে চল রে চল সবে দেশের কল্যাণ। চল রে চল সবে দেশের সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। আমাদের এই জন্মভূমিতে কত না প্রাণের দুর্জয় প্রকাশ, অথচ তারই মধ্যে কেমন যেন উদ্যত হতাশার অন্ধকার। এই নিশ্চিম অন্ধকারকে পরাস্ত করে এক টুকটুকে নাশপাতি ভোরের পথে আলোর পথযাত্রী আমরা। যত অশান্তি হতাশা ধর্মান্ধতাকে পরাস্ত করতে আমাদের পরবর্তী নিবেদন। মুক্ত কর ভয় আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয় আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকোচের বিহবলতায় নিজের অপমান, সংকটের কল্পনাতে হলো না ম্রিয়মাণ। সংকোচের বিহবলতায় নিজের অপমান। বিনা যুদ্ধে নাহি দেব সুচক্র বেদিনী, জীবন মৃত্যুকে পায়ের নৃত্য করে ভাবনাহীন চিত্তে ফাঁসির মঞ্চে গীত হয়েছে জীবনের জয়গান। নিরলস সংগ্রামের ফসল আমাদের এই স্বাধীনতা। কেউ অসিতে যুদ্ধ করছে, কেউ মসিতে। কলমের ধার যুব মানুষে ছড়িয়ে দিয়েছে অনুপ্রেরণার সুর। ও পাগলা ভোলা দেবে দে ভোলায় ভোলা, ও পাগলা ভোলা দেবে দে ভোলায় ভোলা। ভারত গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, ভারত গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হক হায়দারি হক
কাঁধে নেই দুন্দুবি ডাক ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে কারা রইল কপাট ভেঙে ফেলে করে লপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। পরাধীন মাতৃভূমির দাসত্ব লেখা ভেজাতে ভারতের কত নয়নের মণি কত অন্ধের দোস্তি নিজেদের সুখের নীল স্বহস্তে ভেঙে ফেলে আপনাকে রিক্ত করে বিলিয়ে দিয়ে গেছেন তার সত্যি কোনো অবধি। এসেছে সেই দিন 1947 সালের 14ই আগস্ট রাত 12টা বাজতে কিছু মিনিট বাকি ঘোষিত হলো at the stroke of the midnight hour when the world sleeps India will awake to life and freedom। এরপর মধ্যরাতের ঘণ্টা বেজে উঠল এবং ভারতের মাটিতে এক নতুন অধ্যায়ের সূচনা হল। আজকে মোদের বড়ই সুখের দিন আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন আহা হয়েছি স্বাধীন আজ আবার মোরা ভব দূরে মুলুক ছেড়ে যাব দূরে মরব ভুবন গানের সুরে পুরানো দিনের কথা আসে মনে পুরানো দিনের কথা আসে মনে আসে ফিরে আসে আকি আনন্দ আকাশে বাতাসে সাথে সাথে পাখি ডাকে কত শোভা চারিপাশে আকি আনন্দ আকাশে বাতাসে। ভারতবর্ষ সূর্যের এক নাম, সেই সূর্যের আলোতে স্নাত হই আমরা সবাই। আমাদের কাছে আমাদের জন্মভূমি দেশ অত্যন্ত গর্বের ব্যাপার। জগত সভায় শ্রেষ্ঠ আসন পাক আমাদের দেশ, এই তো মোদের কামনা। উদাত্ত কণ্ঠে তাই তো মোরা গেয়ে উঠি सारे जहां से अच्छा हिंदुस्ता हमारा हमारा सारे जहां से अच्छा हम बुलबुले हैं उसकी ये गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा हिंदुस्ता हमारा हमारा सारे जहां से अच्छा हम बुलबुले हैं इसकी ये गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा सारे जहां से अच्छा सारे जहां से अच्छा। গীতি আরেকটুকু এখানেই শেষ হলো। আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, আর দুটি মাত্র অনুষ্ঠান বাকি আছে। এরপর একটি সমবেত সঙ্গীত পরিবেশনায় বিদ্যালয়ের ছাত্র